আমি জানি সে ফিরে আসবে না, তবু প্রতি রাতে দরজার পাশে বসে থাকি, একটা পুরনো অভ্যাসের মতো, একটা অসমাপ্ত কথোপকথনের মতো। কিছু ভালোবাসা শেষ হয় না, শুধু থেমে যায়। যেমন নদী থেমে যায় পাথরে ধাক্কা খেয়ে, কিন্তু গভীরে তার স্রোত বয়ে চলে নিঃশব্দে নিঃস্বরে। সে চলে গেছে, কিন্তু তার উপস্থিতি এখনো ঘরে ছড়িয়ে আছে। তার গন্ধ, তার কণ্ঠ, তার চোখের সেই নরম দৃষ্টি, সবকিছু এখনো দেওয়ালে ঝুলিয়ে আছে ছায়ার মতো। ভালোবাসা আসলে চলে যায় না, মানুষই শুধু দূরে সরে যায়। তারপর একদিন তুমি বুঝতে পারো যে মানুষটা তোমার ছিল, সে আসলে তোমার ছিলই না। আমি তাকে ভুলতে চাইনি, আমি শুধু নিজেকে মনে রাখতে চেয়েছিলাম। কিন্তু যতবার আয়নায় তাকিয়েছি, তার চোখে নিজেকেই দেখেছি। ভালোবাসা কি এমনই হয়, যেখানে জয় মানেই পরাজয় আর হার মানেই শান্তি? একটা সময় ছিল যখন তার একটুখানি হাসি পুরো পৃথিবীকে আলোকিত করে দিত। আর আজ তার নাম শুনলেও বুকের ভেতর একটা নীরব বিস্ফোরণ ঘটে। ভালোবাসা সুন্দর ছিল, কিন্তু মানুষটা ভুল ছিল। আর ভুল মানুষকে ভালোবাসার শাস্তি, সারা জীবন সে ভুলটাকেই স্মৃতি বলে বাঁচা। তুমি ভাবছো আমি ঠিক আছি, না, আমি শুধু অভিনয় করছি। কারণ ভাঙা মানুষরা কখনো ভাঙনের শব্দ শোনাতে চায় না। ভালোবাসা তো আমি ভুলিনি, আমি শুধু শিখে নিয়েছি। কিছু ভালোবাসা ভুলে যাওয়া যায় না, শুধু বুকে পাথর বেঁধে বাঁচতে হয়। আমি এখনো রাত জেগে থাকি, কিন্তু আর অপেক্ষা করি না। একটা সময় ছিল ঘড়ির কাঁটা থেমে গেলে মনে হতো তুমি বোধহয় এখন আমার নামটা নিচ্ছ নিঃশব্দে। এখন মনে হয় তুমি নিশ্চয়ই হাসছ, আর আমি শুধু সেই হাসির প্রতিধ্বনি শুনছি দূর থেকে। আমার ভেতর এখনো তুমি আছো, কিন্তু আগের মতো নয়। আগে তুমি ছিলে আলো, এখন তুমি ছায়া। আগে তোমায় পেলে বেঁচে উঠতাম, এখন তোমার কথা ভাবলেই মরতে ইচ্ছে করে। আমি জানি না এটা ভালোবাসা নাকি অভিশাপ, কিন্তু প্রতিবার যখন মন খারাপ হয়, তোমার মুখটা ঠিকই ভেসে ওঠে, একটা অভ্যাসের মতো, একটা পুরনো ক্ষতের মতো, যা শুকিয়েও আবার রক্ত বের করে। তুমি বলেছিলে ভালোবাসা নাকি মুক্তি দেয়, কিন্তু আমি তো বন্দী হয়েছি সে ভালোবাসাতে। তুমি মুক্তি হয়েছ, আমি আজও কারাগারে। তোমার স্মৃতি, তোমার হাসি, তোমার বিশ্বাসঘাতকতার কারাগারে। সবাই ভাবে আমি বদলে গেছি, কিন্তু আসলে আমি শুধু নিঃশব্দ হয়েছি। কথা বললেই তোমার নাম চলে আসে, হাসলেই তোমার মুখটা ভেসে ওঠে। তাই চুপ করে গেছি, নিজের মধ্যেই ডুবে আছি, যেখানে তুমি আর আমি একটা অসমাপ্ত গল্পের শেষ পাতায় আটকে আছি। ভালোবাসা নাকি ভোলা যায় সময়ের সাথে? মিথ্যে কথা। সময় শুধু শেখায় কিভাবে না কেঁদে কাঁদতে হয়। ভালোবাসা ভোলা যায় না, শুধু তার নামটা মুখে আনা বন্ধ করতে হয়। আমি এখন আগুনে পুড়ি না, বরফে জমে আছি। তুমি ছিলে আগুন, আমি এখন শুধু ধোঁয়া, যার নিঃশব্দে আকাশে মিশে যায়, কিন্তু গন্ধ রেখে যায় একটা জ্বলে যাওয়া গল্পের মতো। তুমি জানো, কখনো কখনো নিজের ভেতরে নীরবতাটাও চিৎকার করে ওঠে। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়ে, আমার মনের ভেতর তখন এক যুদ্ধ শুরু হয়। তুমিই বনাম আমি। এক পাশে স্মৃতিরা, যারা আমাকে তোমার কাছে টেনে নিয়ে যায়, আর অন্য পাশে বাস্তবতা, যা আমাকে টেনে ফেলে দেয় এক গভীর শূন্যতায়। আমি নিজেকে জিজ্ঞেস করি, তুমি কেন এলে আমার জীবনে? আমার মতো ভাঙা মানুষটার জীবনে এত আলো ছড়িয়ে আবার অন্ধকার ফেলে দিলে কেন? তুমি চলে গেলে ঠিক আছে, কিন্তু যাওয়ার আগে আমার মধ্যে এতটুকু জীবনটাও কেড়ে নিতে হলো। আমার হাসি, আমার ঘুম, আমার ঈমান, সব কিছু যেন তোমার সাথেই চলে গেল। এখন আমি বেঁচে আছি, কিন্তু বেঁচে থাকার মানে কি শুধু নিঃশ্বাস নেওয়া? আমি তো প্রতিদিন একটু একটু করে মরে যাচ্ছি, তোমার প্রতিটা স্মৃতির ভেতর ডুবে গিয়ে।
তুমি বলেছিলে তুমি শক্ত হও, আমি হয়েছি, কিন্তু সেই শক্তি এখন পাথর হয়ে গেছে বুকে। আর ভালোবাসা, ভালোবাসা এখন একটা অভিশপ্ত নাম, যা শুনলেই বুকের ভেতর থেকে একটা নিঃশব্দ কান্না বেরিয়ে আসে। আমি কাউকে কিছু বলি না, কারণ সবাই ভাবে আমি ভুলে গেছি। কিন্তু ভুলে যাওয়া মানে কি জানো? যে মানুষটার ছোঁয়া এখনো ত্বকে টের পাওয়া যায়, যার কণ্ঠ এখনো কানে বাজে, যার হাসি এখনো মনে হলে চোখ ভিজে যায়, তাকে কি সত্যিই ভোলা যায়? না, ভুলে যাওয়া যায় না। ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ পাল্টে ফেলে। কখনো সেটা নীরবতা হয়, কখনো অভিমান, আর কখনো শুধু এক ফোঁটার নিঃশব্দ অশ্রু। আমি আজও তোমার দোষ দিই না, কারণ আমি জানি ভালোবাসা কাউকে বন্দি করতে পারে না। তুমি চলে গিয়েছো, এটাই হয়তো ভালো ছিল আমাদের দুজনের জন্য। কিন্তু তুমি জানো না, তুমি চলে যাওয়ার পর আমি আর আগের মতো মানুষ নেই। আমি শুধু একটা ছায়া, যে আলো খুঁজতে খুঁজতে নিজেই অন্ধকার হয়ে গেছে। একটা সময় ছিল আমি ভেবেছিলাম যদি তোমায় ভুলে যাই তবে সব ঠিক হয়ে যাবে। কিন্তু এখন বুঝেছি কিছু মানুষকে ভুলে গেলে জীবনের মানে হারিয়ে যায়। প্রতিদিন সকালে উঠি, সূর্যের আলোয় মুখ ভাসে তোমার, চা খাই, অথচ কাপের গরম ধোঁয়ার ভেতরেও দেখি তোমার মুখটা। বিকেলে হাঁটতে বেরোই, আর হঠাৎ বাতাসে তোমার কণ্ঠ শুনি, যেন তুমি পাশেই আছো, যেন তুমি কোনোদিনই যাওনি। তুমি জানো, আমি হাসি এখনো, কিন্তু সেই হাসির পেছনে লুকিয়ে আছে হাজারটা অপ্রকাশিত কান্না। মানুষ ভাবে আমি স্বাভাবিক, কিন্তু আমার প্রতিটা হাসির শব্দের নিচে আছে একটা গভীর শূন্যতা। আর রাতে ঘুম আসে না, বালিশে মুখ গুজে রাখি যেন নিঃশব্দে কাঁদতে পারি, কারণ কান্নার শব্দে কেউ জেগে উঠুক সেটা চাই না। আমি জানি এখন আমি কারো জীবনে মাঝে মাঝে মনে পড়া একজন মানুষ মাত্র, কিন্তু আমার কাছে তুমি এখনো সেই পুরো পৃথিবী। ভালোবাসা আসলে বড় অদ্ভুত জিনিস, যাকে যতটা ভুলতে চাও সে ততটাই ভেতরে বাসা বাঁধে। আর যেদিন ভুলতে পারো সেদিন তুমি নিজেরই একটা অংশ হারিয়ে ফেলো। একটা প্রশ্ন এখনো তাড়া করে আমাকে, তুমি কি কখনো সত্যিই আমাকে ভালোবেসেছিলে, নাকি আমি শুধু একটুখানি সময় কাটানোর মানুষ ছিলাম তোমার জীবনে? এই প্রশ্নের উত্তর আজও পাইনি, তবে খুঁজে চলছি প্রতিটা নিঃশ্বাসে। অনেকদিন পর আয়নায় তাকিয়ে দেখি চোখের নিচে কালচে ছায়া, ঠোঁট শুকিয়ে গেছে, হাসি আর আগের মতো নয়। তবে একটা অদ্ভুত শান্তি আছে, কারণ এখন আমি জানি ভালোবাসা শেষ হয়ে গেলেও অনুভূতিটা বেঁচে থাকে। এটা এক ধরনের অভিশপ্ত আশীর্বাদ। আমি এখনো তোমাকে খারাপ বলি না, শুধু বলি তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর ভুল, আর আমি সেই ভুলটা সারা জীবন বুকের কাছে আগলে রাখবো। আজকাল আমি একটু একটু করে নিজের সাথে কথা বলি। আগে যেভাবে তোমার সাথে বলতাম, এখন সেই কথাগুলো নিজের মনেই বলি। বুকের ভেতর যে শূন্যতা ছিল সেখানে এখন নীরবতা গাছের মতো জন্ম নিচ্ছে, ধীরে ধীরে কিন্তু গভীরভাবে। একটা সময় আমি ভেবেছিলাম তুমি না থাকলে আমি বাঁচব না, কিন্তু আজ বুঝেছি বাঁচা মানে শুধু কাউকে পেয়ে থাকা নয়, বাঁচা মানে নিজের ভেতরের শান্তিটাকেও খুঁজে পাওয়া। তোমার অনুপস্থিতি প্রথমে ছিল বিষয়ের মতো, তারপর সেটা অভ্যাস হয়ে গেল, এবং এখন সেটা আমার অস্তিত্বেরই অংশ। আমি তোমাকে ভুলিনি, আমি শুধু তোমার সাথে বেঁচে থাকা বন্ধ করেছি। একদিন বিকেলে বৃষ্টির পর হঠাৎ সূর্য উঠেছিল, আকাশে দেখা গেল রংধনু। আমি জানালার পাশে দাঁড়িয়ে হেসেছিলাম বহুদিন পর, কারণ বুঝেছিলাম প্রতিটা ঝড়ের পরেও আলো আসে। তুমি ছিলে আমার ঝড়, আর আমি এখন সেই রংধনু খুঁজে পেয়েছি নিজের মধ্যে। রাতগুলো এখনো নিঃসঙ্গ, তবুও আমি আর কাঁদি না, কারণ কান্না এখন আর মুক্তি দেয় না, বরং স্মৃতি জাগিয়ে তোলে। আমি শিখেছি ভালোবাসা থেকে পালানো যায় না, কিন্তু তার সাথে শান্তিতে সহাবস্থান করা যায়।
কখনো কখনো তোমার নাম মনে আসে আর আমি চুপচাপ হাসি। ভেতরে একটুখানি কষ্ট হয় ঠিকই, কিন্তু সেই কষ্টে এখন শান্তির গন্ধ আছে। আমি জানি তুমি ছিলে আমার গল্পের প্রথম অধ্যায়, শেষ নয়। আমি আজ আর তোমাকে দোষ দিই না, বরং ধন্যবাদ দিই, কারণ তোমার ভালোবাসায় আমাকে শেখালো কিভাবে ভালোবাসার পরেও বাঁচা যায়। তুমি আমার হৃদয় ভেঙেছিলে, আর সেই ভাঙন থেকে আমি নিজের নতুন হৃদয় গড়েছি। তুমি এখন কোথায় জানি না, হয়তো খুব ভালো আছো, হয়তো কারো কাঁধে মাথা রেখে হাসছো। তাতে আমার আর কষ্ট লাগে না, কারণ আমি অবশেষে শিখেছি ভালোবাসা মানে প্রাপ্তি নয়, ভালোবাসা মানে ছেড়ে দেওয়া।